স্বপ্নমঙ্গল। স্বপ্ন দেখেছেন রাত্রে হবুচন্দ্রভূ। অর্থ তার ভাবি ভাবি গবুচন্দ্র চুপ। শিয়রে বসিয়া যেন তিনটি বাদরে উকুন বাছিতেছিল পরম আদরে। একটু নড়িতে গেলে গালে মারে চড়, চোখে মুখে লাগে তার নখের আঁচড়। সহসা মেলালো তারা, এলো এক বেদে। পাখি উড়ে গেছে বলে মরে কেঁদে কেঁদে। সমুখে রাজারে দেখি তুলে নিল ঘাড়ে, ঝুলাইয়ে বসায়ে দিল উচ্চ এক দাঁড়ে। নিচেতে দাঁড়ায় এক বুড়ি থুরথুরি, হাসিয়া পায়ের তলে দেয় সুরসুরি। রাজা বলে, কি আপদ, কেহ নাহি ছাড়ে। পা দুটো তুলিতে চাহে, তুলিতে না পারে। পাখির মতন রাজা করে ঝটপট, বেদে কানে কানে বলে হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। হবুপুর রাজ্যে আজ দিন ৬-৭, চোখে কারোর নিদ্রা নাই, পেটে নাই ভাত। শীর্ণ গালে হাত দিয়ে নত করি শির, রাজ্যশুদ্ধ বালবৃদ্ধ ভেবেই অস্থির। ছেলেরা ভুলেছে খেলা, পণ্ডিতেরা পাঠ, মেয়েরা করেছে চুপ, এতই বিভ্রাট। সারি সারি বসে গেছে, কথা নাহি মুখে। চিন্তা যত ভারী হয়, মাথা পড়ে ঝুঁকে। ভুঁইফোড় তথ্য যেন ভূমিতলে খোঁজে, সবে যেন বসে গেছে নিরাকার ভোজে। মাঝে মাঝে দীর্ঘশ্বাস ছাড়িয়া উৎকট, হঠাৎ ফুকারি উঠে হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। চারিদিক হতে এলো পণ্ডিতের দল, অযোধ্যা কনজ কাঞ্চি মগধ কৌশল। উজ্জয়িনী হতে এলো বুধ অবতংশ, কালিদাস কবীন্দ্রের ভাগিনীয় বংশ। মোটা মোটা পুঁথি লয়ে উল্টায় পাতা, ঘন ঘন নারী বসে টিকি শুদ্ধ মাথা। বড় বড় মস্তকের পাকা শস্য ক্ষেত, বাতাসে দুলিছে যেন শীর্ণ সমেত। কেহ শ্রুতি কেহ স্মৃতি, কেহ বা পুরাণ, কেহ ব্যাকরণ দেখে, কেহ অভিধান। কোনোখানে নাহি পায় অর্থ কোনরূপ, বেড়ে ওঠে অনুস্বর বিসর্গের স্তূপ। চুপ করে বসে থাকে বিষম সংকট, থেকে থেকে হেঁকে ওঠে হিং টিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনে পুণ্যবান। কহিলেন হতাশ হবুচন্দ্ররাজ, ম্লেচ্ছ দেশে আছে নাকি পণ্ডিত সমাজ। তাহাদের ডেকে আনো যে যেখানে আছে, অর্থ যদি ধরা পড়ে তাহাদের কাছে। কটা চুল নীলচক্ষু কপিশ কপল, যবন পণ্ডিত আসে বাজি ঢাক ঢোল। গায়ে কালো মোটা মোটা ছাটা ছোট কুর্তি, গ্রীষ্ম তাপে উষ্মা বাড়ে ভারী উগ্রমূর্তি। ভূমিকা নাহি করি কিছু, ঘড়ি খুলি কয় 17 মিনিট মাত্র রয়েছে সময়।
কথা যদি থাকে কিছু বলো চটপট, সবাসন্ত বলে ওঠে হিংটিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরনন্দ কবি ভনে শুনি পুণ্যবান। স্বপ্ন শুনি ম্লেচ্ছ মুখ রাঙা টকটকে, আগুন ছুটিতে চায় মুখে আর চোখে। হানিয়া দক্ষিণ মুষ্টি বাম করতলে, ডেকে এনে পরিহাস রেগে মেগে বলে। ফরাসি পণ্ডিত ছিল হাস্যোজ্জ্বল মুখে, কহিল নোয়ায়ে মাথা হস্ত রাখি বুকে। স্বপ্ন যাহা শুনিলাম রাজযোগ্য বটে, হেন স্বপ্ন সকলের অদৃষ্টে না ঘটে। কিন্তু তবু স্বপ্ন ওটা করি অনুমান, যদিও রাজার শিরে পেয়েছিল স্থান। অর্থ চাই রাজকোষে আছে ভুরি ভুরি, রাজ স্বপ্নে অর্থ নাই যত মাথা খুঁড়ি। নাই অর্থ, কিন্তু তবু কহি অকপট, শুনিতে কি মিষ্টি আহা হিংটিং ছট। স্বপ্নমঙ্গলীর কথা অমৃত সমান, গৌরনন্দ কবি ভনে শুনি পুণ্যবান। শুনিয়া সভাস্থ সবে করে ধিক ধিক, কোথাকার গণ্ডমূর্খ পাষণ্ড নাস্তিক। স্বপ্ন শুধু স্বপ্ন মাত্র, মস্তিষ্ক বেকার, একথা কেমন করে করিব স্বীকার। জগৎ বিখ্যাত মোরা ধর্মপ্রাণ জাতি, স্বপ্ন উড়াইয়া দেবে দুপুরে ডাকাতি। হবুচন্দ্র রাজা কহে পাকালিয়া চোখ, গোবুচন্দ্র এদের উচিত শিক্ষা হোক। হেঁটোয় কণ্টক দাও ওপরে কণ্ঠ, ডালকুত্তাদের মাঝে করহ বন্ট। 17 মিনিট কাল না হতেই শেষ, ম্লেচ্ছ পণ্ডিতের আর না মিলে উদ্দেশ্য। সভাস্থ সবাই ভাসে আনন্দ অশ্রু নীরে, ধর্মরাজ্যে পুনর্বার শান্তি এলো ফিরে। পণ্ডিতেরা মুখ চক্ষু করিয়া বিকট, পুনর্বার উচ্চারিল হিংটিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবি ভনে শুনি পুণ্যবান। অতঃপর গৌর হতে এলো হেন বেলা, যবন পণ্ডিতদের গুরু মারা চেলা। নগ্ন শির শয্যা নাই লজ্জা নাই ধরে, কাঁচাকুচো শতবার খসে খসে পড়ে। অস্তিত্ব আছে না আছে ক্ষীণ খর্ব দেহ, বাক্য যবে বাহিরায় না থাকে সন্দেহ। এতটুকু যন্ত্র হতে এত শব্দ হয়, দেখিয়া বিশ্বের লাগে বিষম বিস্ময়। না জানে অভিবাদন না পুছে কুশল, পিতৃনাম শুধাইলে উদ্যত মুষল। সগর্বে জিজ্ঞাসা করে কি লয়ে বিচার, শুনিলে বলিতে পারি কথা দুচার। ব্যাখ্যায় করিতে পারি উলট পালট, সমস্বরে কহে সবে হিংটিং ছট। স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরনন্দ কবি ভনে শুনে পুণ্যবান। স্বপ্ন কথা শুনি মুখ গম্ভীর করিয়া, কহিল গৌরীয় সাধু প্রহর ধরিয়া। নিতান্ত সরল অর্থ অতি পরিষ্কার, বহু পুরাতন ভাব নব আবিষ্কার। ত্রয়ম্বকের ত্রিনয়ন ত্রিকাল ত্রিগুণ, শক্তিভেদে ব্যক্তিভেদ দ্বিগুণ বিগুণ। বিবর্তন আবর্তন সম্বর্তন আদি, জীবশক্তি শিবশক্তি করে বিষমবাদী।
আকর্ষণ বিকর্ষণ পুরুষ প্রকৃতি, অনবচম্বুক বলে আকৃতি বিকৃতি, কুশাগ্রে প্রবাহমান জীবাত্মা বিদ্যুৎ, ধারণা পরমা শক্তি সেথায় অদ্ভুত, ত্রয়ী শক্তি ত্রিস্বরূপে প্রপঞ্চে প্রকট, সংক্ষেপে বলিতে গেলে হিংটিং ছট, স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবিভনে শুনে পুণ্যবান। সাধু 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 রবে কাপে চারিধার, সবে বলে পরিষ্কার অতি পরিষ্কার, দুর্বোধ যা কিছু ছিল হয়ে গেল জল, শূন্য আকাশের মতো অত্যন্ত নির্মল, হাঁপ ছাড়িয়ে উঠিলেন হবুচন্দ্ররাজ, আপনার মাথা হতে খুলিল এ তাজ, পরাইয়া দিল ক্ষীণ বাঙালির শিরে, ভারী তার মাথাটুকু পরে বুঝি ছিঁড়ে, বহুদিন পরে আজ চিন্তা গেল ছুটে, হাবুডুবু হবু রাজ্য নড়ি চড়ে উঠে, ছেলেরা ধরিল খেলা বৃদ্ধেরা তামুক, একদণ্ডে খুলে গেল রমণীর মুখ, দেশ জোড়া মাথা ধরা ছিঁড়ে গেল চট, সবাই বুঝিয়া গেল হিংটিং ছট, স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবিভনে শুনে পুণ্যবান। যে শুনিবে এই স্বপ্নমঙ্গলের কথা, সর্বভ্রম ঘুচে যাবে নহিবে অন্যথা, বিশ্বে কভু বিশ্ব ভেবে হবে না ঠকিতে, সত্যের যে মিথ্যা বলি বুঝিবে চকিতে, যা আছে তা নাই আর নাই যাহা আছে, এই কথা জাজ্জল্যমান হবে তার কাছে। সবাই সরলভাবে দেখিবে যা কিছু, সে আপন লেজুর জুড়িবে তার পিছু, এসো ভাই তোলো হাই শুয়ে পড়ো চিত, অনিশ্চিত এ সংসারে এ কথা নিশ্চিত, জগতে সকলই মিথ্যা সব মায়াময়, স্বপ্ন শুধু সত্য আর সত্য কিছু নাই, স্বপ্নমঙ্গলের কথা অমৃত সমান, গৌরানন্দ কবিভনে শুনে পুণ্যবান। তোমার জন্য।